যুক্তরাষ্ট্রের দাবানলের মধ্যেই একাধিক রাজ্যে আঘাত এনেছে শক্তিশালী টর্নেডো। প্রাণহানি হয়েছে অন্তত ৩৪ জনের। ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার মিসৌরি, আরকানসাস, টেক্সাস, কানসাস ও মিসিসিপি। শুধু মিসৌরিতেই প্রাণ হারিয়েছেন ১২ জন। টর্নেডোর প্রভাবে ব্যাপক ধূলিঝড় হয় কানসাসে। রাজ্যটির হাইওয়েতে একযোগে দুর্ঘটনার কবলে পড়ে অর্ধশতাধিক গাড়ি। নিহত হন অন্তত ৮ জন। বিভিন্ন রাজ্যে আহতও হয়েছে বহু মানুষ। বিধ্বস্ত ও ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক বাড়িঘর, স্থাপনা। অসংখ্য বাড়ির ছাদ উড়ে গেছে, দুমড়ে মুচড়ে গেছে গাড়ি, উপড়ে পড়েছে গাছপালা। বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় ২ লক্ষ ঘরবাড়ি।